হাই বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা সম্পূর্ণ ঘরোয়া রেমেডি, আদার হজমোলা ক্যান্ডি। দেখুন কিভাবে বানাচ্ছি। এখানে 200 গ্রামের আদা নিয়েছি। এটাকে একটা নতুন স্কচ ব্রাইট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যাতে কোনো কাদা মাটি না থাকে, থাকলে মুখে লাগবে, সেই জন্য পরিষ্কার করে নিয়েছি। হাই ফ্লেমে আদাগুলো এখন পোড়াবো, এপিট ওপিট করে দেবো যাতে সব দিক ভালোভাবে পুড়ে যায়। দেখুন আদাগুলো খুব ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবার ঠান্ডা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তারপরে একটা চামচের সাহায্যে খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। এবার ধুয়ে নিয়েছি আদাগুলোকে, এবার ছুরি দিয়ে এগুলোকে কাটবো। দেখুন একদম নরম হয়ে গেছে, তাড়াতাড়ি কেটে যাচ্ছে। আদাগুলো কাটা হয়ে গেছে, এবার আমি মিক্সিতে দিয়ে পেস্ট করব। ভালো করে মিহি পেস্ট হবে। প্রথমে একটা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে আখের গুড় দিচ্ছি। এখানে 150 মতন আখের গুড় আছে। তারপর ভালো করে নাড়াবো যতক্ষণ না পর্যন্ত গলে। এটা মিডিয়াম ফ্লেমে করতে হবে। গুড়টা গলে গেছে, এবার আমি পেস্ট করা আদাটাকে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়বো যতক্ষণ না পর্যন্ত এটা খুব ঘন হচ্ছে। হজমোলাটাকে একটু টেস্টের জন্য এখানে দেবো একটু সামান্য হলুদ, দেবো। হলুদ একটু অ্যান্টিবায়োটিকের কাজ করে। 1 চামচ বিট নুন দেবো। এখানে সাদা নুন ইউজ করছি না। এখানে দেবো একটু জোয়ানের গুঁড়ো। জোয়ান হজমের কাজ করে। আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, গলাকে ভালো রাখে। এবার আমি ভালো করে নাড়বো। ফ্লেভারের জন্য দেবো একটু এলাচ গুঁড়ো। সব উপকরণ দেওয়ার পর ভালো করে নাড়বো, তারপর একটু আঠা আঠা হয়ে যাবে। হজমোলা ক্যান্ডির পাকটা তৈরি হয়ে গেছে। আমি একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে একটু নাড়িয়ে দেবো। এবার আমি এগুলোকে গোল গোল করে, দেখুন কিভাবে বানাচ্ছি। এইভাবে গোল গোল করে চিনির মধ্যে ফেলবো। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। একদম মনে হচ্ছে না দোকানের মতো। এই যে এরকম। চিনি কোট করে নেবেন। এই হজমোলা ক্যান্ডি প্রত্যেকে খেতে পারে, ছোট বড় সবাই। এখন সর্দি কাশি গলা ব্যথা প্রত্যেকেরই লেগে আছে। ঠিক এইভাবে গোল গোল করে চিনির মধ্যে একটু কোট করে নেবেন। সুপার হেলদি ইমিউনিটি বুস্টার হজমোলা ক্যান্ডি আমার তৈরি হয়ে গেছে। আপনারাও এইভাবে বানাবেন, ছোট বড় সবাইকে খাওয়াবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। ধন্যবাদ।